একটা সুন্দর দেখে বাঁধাকপি কিনে আনা হয়েছে বাজার থেকে। অসময়ে না বাঁধাকপি খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্যই আনা হলো। তো এই বাঁধাকপিটাকে নিরামিষভাবে করব। তো দেখো, বাঁধাকপি আমার মতন যারা কাটতে জানো না, তারা এইভাবে বাঁধাকপি ছোটো ছোটো করে প্রথমে টুকরো করে নিয়ে এরকম এই মেশিনটা দিয়ে এরকমভাবে যদি কাটো না, ঠিক বাঁধাকপিটা কাটা কিন্তু খুব সুন্দর, একেবারে বটির মতন হবে, একদম পাতলা পাতলা সরু সরু। দেখো তোমাদের দেখাচ্ছি, এরকমভাবে যাদের এরকম মেশিন আছে ঘষে নেবে। তারপরে দেখো বাঁধাকপিটা ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নেওয়ার পরে এবার রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি নিরামিষভাবে রান্নাটা করছি। কড়াইতে সর্ষের তেল দেওয়ার পরে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। তারপরে যখন ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ফোড়নের একটা সুন্দর গন্ধ আসা অবধি অপেক্ষা করছি। ফোড়নটা বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ এসে গেছে, তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আর আমি এখানে এরকম ডুমো ডুমো করে আলু দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন আলুটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নিরামিষ বাঁধাকপিতে আলু তো দিতেই হয়, ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ছোটো সাইজের টমেটো কুচি, আদা থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ব্যাস, লঙ্কার গুঁড়োর পরিমাণটা তোমরা বাড়াতে বা কমাতে পারো, আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করিনি। তারপরে একটু জল দিয়ে মশলাটাকে এবার ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে। আর মশলা কষাতে কষাতেই কিন্তু টমেটোটাও সুন্দরভাবে গলে যাবে। দেখো টমেটো গলে গেছে, মশলাটা বেশ সুন্দরভাবে আলুর সাথে কষে গেছে, বেশ সুন্দর কালারও এসে গেছে। এবার ভাপ দিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়ামে রেখে ভালো করে আগে নাড়িয়ে নিতে হবে, যাতে মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তারপরে গ্যাসটাকে সিম করে 5 মিনিটের জন্য প্রথমে ঢেকে দিয়েছিলাম। এইবার আমি মাঝখানে দুবার ঢাকনা খুলে খুলে রান্না করে নিয়েছিলাম। তারপর এবার ফাইনালি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো বাঁধাকপিটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিলাম একটু মিষ্টি। আমি এখানে গুড় ব্যবহার করেছি, হ্যাঁ, জ্যাগরি পাউডার, আর দিয়ে দিলাম একটু গরম মশলা, আর তোমরা একটু ঘিও দিয়ে দিও। তারপরে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দেওয়ার পরে তারপরে আমি সার্ভ করে নেব। আর আমি চিনি ব্যবহার করিনি আজকে রান্নাতে, জ্যাগরি পাউডার ব্যবহার করেছি। তোমরা কিন্তু এরকমভাবে, চিনি খাওয়াটা তো ভালো নয়, এরকম গুড় বা জ্যাগরি পাউডার দিয়েও কিন্তু এরকম রান্না করতে পারো। তো দেখো আমি বেড়ে নিয়েছি বাঁধাকপিটা। এরকম গরম গরম বাঁধাকপি হলে আর কি চাই বলো। চলো ডাল আর ভাত নিয়ে বসে পড়ি খেতে। কেমন লাগলো জানিও। এরকম অসময়ে নিরামিষ বাঁধাকপি রান্না করলাম, বেশ সুন্দর গন্ধ আসছে, খেতে আশা করছি ভালোই হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।